আসসালামু আলাইকুম, ডিসকভার বিডির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে আমরা দেখাবো একটি মাইক্রোওয়েভ সেন্সর বাল্ব। আপনারা এর আগে সেন্সর দেখেছেন বিভিন্ন রকম অ্যাডজাস্টমেন্ট করার জন্য, কিন্তু আমরা সরাসরি এখন দেখাবো যে এটি একটি বাল্ব লাগালেই হবে। এটি হচ্ছে মাইক্রোওয়েভ সেন্সর বাল্ব এবং এটির সাথে আসলে আর কিছু লাগানোর প্রয়োজন নেই। আপনারা জাস্ট E27 টাইপ হোল্ডারে এই বাল্বটি লাগিয়ে দিবেন। এটি দুটো ওয়াটে পাওয়া যায়, একটি 5 ওয়াট আর একটি 7 ওয়াট। এখানে এই বাল্বটি আমরা এখন আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। দেখুন বাল্বটি লাগাচ্ছি আমরা। এশিয়ান আলো থাকবে, তখন এটি জ্বলবে না দিনের বেলায়, এবং যখনই বাতিটি বন্ধ হবে তখনই এটি জ্বলা শুরু করবে। দেখলেন এটি জ্বলছে এবং 30-40 সেকেন্ড পর এটি বন্ধ হয়ে যাবে। দেখুন এটি বন্ধ হয়ে গেছে এবং যখনই এখানে একটু মুভমেন্ট হবে তখনই আবার জ্বলবে। আমি একটু মুভমেন্ট করছি এখন, দেখেন আবার এটি জ্বলে উঠলো, এবং যখনই এখানে বাতি জ্বলবে তখন এটি আবার বন্ধ হয়ে যাবে এবং এরপরে এটি আর জ্বলবে না। নির্দিষ্ট সময়টি শেষ হওয়ার পর এটি পুনরায় আর জ্বলবে না। দেখুন এটি বন্ধ হয়ে গেছে এবং এখন যদি আমি নড়াচড়া করিও তাহলে আর এটি জ্বলবে না। এটিও একটি মোশন সেন্সর বাল্ব এবং এটি মাইক্রোওয়েভ সেন্সর, এবং এটি 360 ডিগ্রিতেই কাজ করবে। 3 থেকে 6 মিটারের ডিস্টেন্স এবং 5 ওয়াট এবং 7 ওয়াটের দুটো ভার্সনে পাওয়া যাচ্ছে, এবং এটি 220 ভোল্টে চলে। কুল হোয়াইট হচ্ছে এটার কালার, এবং এই বাল্বটিতে আপনারা কোনো কিছু অ্যাডজাস্ট করতে পারবেন না, অর্থাৎ অন্যান্য সেন্সরে যেমন সময় অ্যাডজাস্ট করা যায়, সেন্সিভিটি অ্যাডজাস্ট করা যায়, এটি ডিফল্ট সেট আপ করা আছে, সুতরাং এর বাইরে আপনারা আর কিছু করতে পারবেন না। যারা খুব সহজে মোশন সেন্সর বাল্ব লাগাতে চান তারা এই বাল্বটিতেই ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।